নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকের একটা স্পেশাল রেসিপি আছে, সেটা হচ্ছে বাটার চিকেন। তো দিজ আর দ্য ইনগ্রিডিয়েন্টস যেটা আমরা ইউজ করব, কিন্তু আরও কিছু ইনগ্রিডিয়েন্টস আছে যেগুলো আপনাদের সামনে দেখাচ্ছি। ধরানো চিকেন। তো এবার ম্যারিনেশনের জন্য চিকেনটা নিয়ে নেওয়া হচ্ছে। জিঞ্জার গার্লিক পেস্ট। তো ফার্স্টেই দিয়ে দেওয়া হচ্ছে জিঞ্জার গার্লিক পেস্ট। আরেকটা প্যাকেট নিয়ে নে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাশ্মীরি মির্চ, কালারের জন্য বেসিক্যালি। আর এবার দিয়ে নিচ্ছি একটু গরম মশলা। আর এবার পরিমাণ মতো নুন। আর এখানে দিয়ে দিচ্ছি দই। হয়ে যাবে এতটা। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। তো এখানে সুন্দর করে ম্যারিনেশনটা হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রেখে দেবো 30 মিনিটস। তো এবার এটাকে 30 মিনিটসের জন্য ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা, আজই যেহেতু বাটার চিকেন হচ্ছে, তো এটার মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে বাটার। তো সবার প্রথমে বাটারটা দিয়ে দেওয়া হলো। আর কিছুটা তেল দিয়ে দেওয়া হলো, সাদা তেল। আপনারা চাইলে পুরোটা বাটারেও করতে পারেন। আমরা এখানে বাটার আর সাদা তেল দুটোই ইউজ করলাম। এবার পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এবার এটাকে ভালো করে নাড়িয়ে নেওয়া হবে। আর এবার দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতন নুন। এটা হচ্ছে জিঞ্জার গার্লিক পেস্ট। আর এবার দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। আর সামান্য একটু গরম মশলা। আর সামান্য একটু কাশ্মীরি লাল মির্চ। আর এবার দিয়ে দেওয়া হচ্ছে টমেটো। আর এবার পুরো জিনিসটাকে মিক্স করে নেওয়া হবে। আর এবার সামান্য একটু জল দিয়ে নাড়াচ্ছি, যাতে টমেটোগুলো খুব ভালো মতো গলে যায়। আর এবার দিয়ে দেবো হচ্ছে কাজু। এবার পুরো জিনিসটাকে ভালো করে মিক্স করে নেওয়া হবে। তো এবার এই মশলাটা, এটাকে ঠান্ডা হতে রেখেছি।
এটা ঠান্ডা হয়ে গেলে এটাকে মিক্স করে নেব মিক্সারে। আর এবার এই দিকে দিয়ে দেওয়া হচ্ছে সাদা তেল। এখানে চিকেনগুলোকে আমরা ফ্রাই করে নেব। এবার চিকেনগুলোকে এখানে দিয়ে দিলাম ফ্রাই হওয়ার জন্য। তো এবার মশলাটা পুরো ঢেলে নেওয়া হলো মিক্সারে। এবার এটাকে দিয়ে দেবো মিক্সের জন্য। আর পরিমাণ মতো একটু জল অ্যাড করে নেওয়া হয়েছে। তো চিকেনটা যেই কড়াইতে করেছিলাম ওই কড়াতেই করছি। আমাদের কাছে আর কড়া নেই, তাই জন্য আমরা এটাতেই করছি। আপনারা চাইলে অন্যতেও করতে পারেন। তো এই যে বাটার দিয়ে দিলাম। এটা এই মিক্সিতে যে পেস্ট করে নিলাম ওই পেস্টটাই। আর এবার দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। আর এইদিকে হয়ে যাবে। আর এবার দিয়ে দেওয়া হবে চিকেনটা। আচ্ছা, দেখে যখন ব্যাপারটাকে এত পেট ভরে যাচ্ছে তাহলে ভাবুন তো খেয়ে কিরকম হবে। ঠিক আছে, আমি খেয়ে নিই, তারপর আপনাদেরকে জানাবো যে আমার খেয়ে ব্যাপারটা কিরকম হলো।